আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো বরাবরের মতো আরও একটি নতুন টিপস নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো নাক ডাকার কারণ এবং এর প্রতিকার সম্পর্কে। নাক ডাকা কিন্তু আমাদের অনেক বড় একটি সমস্যা। কারণ হচ্ছে আমরা যখন ঘুমাতে যাই বা আমাদের সাথে যদি কেউ থাকে বা আমাদের রুমে যদি কেউ থাকে, তাহলে তারা অনেক বিরক্ত ফিল করে আমাদের এই নাক ডাকার কারণে। তো আজকে আমি এই নিয়েই আলোচনা করব কিভাবে আমরা নাক ডাকা থেকে মুক্তি পেতে পারি। তো সবাই আমার সাথেই থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। নাক ডাকার কারণ: ঘুমের মধ্যে শ্বাস প্রশ্বাসের গতিপথে কোনো বাধা এলে বাতাস শ্বাসযন্ত্রের কাঁপুনি সৃষ্টি করে, ফলে নাক ডাকায় শব্দ হয়। ওজন বৃদ্ধির কারণে গলার চারপাশে চর্বি জমা হয়, এমন ব্যক্তিদের সমস্যা বেশি হয়ে থাকে। জন্মগত কারণে কারো শ্বাসযন্ত্র শুরু হয়ে থাকলে বা চোয়ালের সমস্যা থাকলে ঘুমের মধ্যে নাকে আওয়াজ হয়। গলার মাংসপেশির নমনীয়তা কমে যাওয়ায় এ সমস্যার একটি প্রধান কারণ। ধূমপান, অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ ও ঘুমের ওষুধ সেবন করলে নাক ডাকার সমস্যা বাড়ে। থাইরয়েডের সমস্যা ও গ্রোথ হরমোনের আধিক্যজনিত রোগের ফলে নাক ডাকতে পারে। চিত হয়ে ঘুমালে জিভ পেছনে চলে গিয়ে অনেক সময় শ্বাসনালী বন্ধ করে দেয়, ফলে নাক ডাকার আওয়াজ হয়। নাক ডাকা বন্ধের উপায়: অ্যালকোহলকে না বলুন। বেশি পরিমাণে অ্যালকোহল বা মদ জাতীয় পানি পানের কারণে কারো নাক ডাকতে পারে। অ্যালকোহল জিভের পেশিগুলোকে শিথিল করে দেওয়ার কারণে শ্বাস প্রশ্বাসের নালী সংকুচিত হয়ে পড়ে, আর এ থেকে শুরু হয় আপনার নাক ডাকা। ধূমপান ছাড়তে হবে। ধূমপানের কারণে এমনিতেই শ্বাস প্রশ্বাসজনিত জটিলতা তৈরি হয়। আবার ধূমপান থেকে টারবাইনেটস নামে নাকের বিশেষ এক ধরনের টিস্যু স্ফীত হয়ে যেতে পারে এবং এ থেকেও শ্বাস প্রশ্বাসের জটিলতা সৃষ্টি হতে পারে। ধূমপানের এই দুই পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেই নাক ডাকার সমস্যা হতে পারে। মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত ওজন নাক ডাকার সবচেয়ে সাধারণ কারণগুলোর একটি। আপনার ওজন যত বেশি হবে, নাক ডাকার আশঙ্কাও তত বেশি থাকবে। শোয়ার ভঙ্গি বদলান। যাদের নাক ডাকে তারা চিত হয়ে বিছানায় পিঠ টেকিয়ে শোয়ার অভ্যাসটা বাদ দিয়ে দিতে পারেন। আর যদি চিৎকাত হতে হতে আর সঙ্গীর খোঁচা খেতে খেতে বিব্রত হয়ে থাকেন, তাহলে সঙ্গীর দিকে পিঠ দিয়ে কাত হয়ে শুয়ে পড়ুন। বিছানা পরিষ্কার রাখুন। বিছানাপত্রে বেশি ধুলাবালি থাকলে, ঘর বেশি ময়লা হলে শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়। এমন পরিস্থিতিতে নাকের নালীতে ধুলা ময়লা সংক্রামিত হয়ে নাকের পেশি ফুলে উঠতে পারে এবং নাক ডাকা শুরু হতে পারে। চিকিৎসা বিজ্ঞান অনুসারে নাক ডাকার তিনটি প্রধান জৈবিক কারণ আছে: নাকের নালীতে পুরু নরম প্রলেপ থাকা, অন্য কোনো কারণে নাকের নালী অংশ সংকুচিত থাকা এবং জিহ্বার পেছনে বায়ুপথ সংকুচিত থাকা। আসল কারণ খুঁজে বের করতে না পারলে এ থেকে নিস্তার পাবেন না। একজন সাধারণ চিকিৎসক যদি এ বিষয়ে সাহায্য করতে না পারে, তাহলে নাক কান গলা রোগ বিশেষজ্ঞ দেখিয়ে পরামর্শ নিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো একটি টিপস নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।